Whoa. Wow. দর্শক শ্রোতা সবাইকে আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। কাঠফাটা গরমের পর এবার আসছে বৃষ্টি, যা বেশ কয়েকদিন অব্যাহত থাকবে বিভিন্ন এলাকায়। দেশের মানুষ গরমে অতিষ্ঠ হয়ে উঠেছিল, এবার স্বস্তির দেখা পাবে। আবহাওয়া অফিস জানিয়েছে দক্ষিণ ও পশ্চিম দিক থেকে বাতাস বইতে পারে, যা কাল বৈশাখী ঝড়ে পরিণত হবে। এর সাথে ঈদের দিনও ঈদের 2-1 দিন আগে থেকে ঝড় বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। কোন কোন জেলায় তাপপ্রবাহ অব্যাহত থাকবে এবং ঈদের দিন ঝড় বৃষ্টি হবে আপনাদের মাঝে এখন তা বিস্তারিত জানিয়ে দিব। এমন আরো নতুন আবহাওয়ার আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। টানা 14 দিন তাপদাহের পর দেশে বৃষ্টি শুরু হয়েছে। গতকাল সোমবার রাতে সিলেটের কোম্পানিগঞ্জে বৃষ্টি হয়, এতে স্বস্তি ফিরেছে ওই এলাকায়। তবে তাপমাত্রা না কমায় কমেনি গরম। সারা দেশে 4 এপ্রিল থেকে শুরু হওয়া তাপদাহ আজ মঙ্গলবার সহ 2 দিন অব্যাহত থাকতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে 2-1টি জায়গায় বৃষ্টিরও আভাস দিচ্ছে তারা। এদিকে ঈদের দিন এবং তার পরবর্তী সময়ে বিভিন্ন এলাকায় বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদ শাহানা সুলতানা বলেন, 23 ও 24 এপ্রিল বিচ্ছিন্নভাবে দেশের বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঈদ পরবর্তী সময়ে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, তবে বর্তমান তাপমাত্রার প্রভাব ঈদের সময়ও থাকবে। তবে ঈদের সময় তাপমাত্রা তত বেশি থাকবে না, অনেকটাই কমে যাবে বলে জানিয়েছেন তারা। আজ সকালে 9টা থেকে পরবর্তী 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সিলেটের 2-1টি জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রাজশাহী, পাবনা, চুয়াডাঙ্গা ও কুমিল্লা জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। দেশের অন্যত্র অংশে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকবে। দেশের আকাশে শুক্রবার শাওয়াল মাসের চাঁদ দেখা না গেলে রোজা 30টি পূর্ণ হবে। সেক্ষেত্রে ঈদ হবে রবিবার 23 এপ্রিল, আর শুক্রবার চাঁদ দেখা গেলে ঈদ 22 এপ্রিল।